नमस्कार एसामी चेनेल यूट्यूब चेनेल आपनलोक सकलोके स्वागतम जानाइछो मैं मजिद बन्धुसकल पलकते चावक आज सन्ध्यार सातटा गुरुत्वपूर्ण खबर। प्रथम तो खबर आज गोरु बिहु गोधनक नुआई धुआई श्रीबृद्धि कामना राज्यबासीर उजनिर पर नामनिलै उखल माखल परिवेश। आज गोरु बिहु गोधनक नुआई धुआई श्रीबृद्धि कामना राज्यबासीर राज्यर प्रतिखन गाँवते देखिबलै पोवा गैछे उखल माखल परिवेश। गावर कृषकसकले हाताम पुरखिया रीति नीति मानि पालन करे गोरु बिहु पुवाते ऊर नईबिल पुखुरीत गुरुक गा धुआई लाउ बेंगेना हालदी गुरुर गावलै मारि प्रतिजन अखमिया कृषिजीवी लोके गाय लाउ खा बेंगेना खा बसरे बसरे बाढ़ी जा। गोरु बिहुर दिनटोत परम्परा अनुसरि दीखलुटी माखियती पातेरे गुरुर गात कुबाई लाउ बेंगेना खुआई गुरुर दीर्घायु आरु नशक्ति कामना करे। सन्ध्या गुरुक आदर सदर गोहाली लना हय पिछत नतुन पघारे गुरुक बंधार उपरी गोहाली और पदूलित मरलिया बन और अगुरु बन और तुहुर जग दी माखियती गसर पात तथा न विचनीरे बीसी पिठा पना खुआ हय। परवर्ती खबर भारत मुसलमान लोकसकलर क्षेत्र मानवाधिकार उल्लंघन करिछे भारत सरकारे एई अभियोग उत्थापन करिछिल अमेरिका जुक्तराष्ट्रय आरु तार पिछतेई एतिया अमेरिका कुभति धरिछे भारत सरकारे। भारत सरकारे मंतव्य करि कैछे जे अमेरिका थवा मानवाधिकार उल्लंघनक लय आमी समानेई चिन्तित। अमेरिका जुक्तराष्ट्रर सेक्रेटरी अफ स्टेट एंटोनी जे ब्लिंकने भारत शेहतिया बृद्धि पाई अहर मानवाधिकार भंगर प्रसंगक चिंतित मंत्य कर पाशते भारत वैदेशिक परिक्रमा मंत्री एस जयशंकर अमेरिका जुक्तराष्ट्रर मंत्यक योग्य प्रत्युत्तर दिछे। ब्लिंकने द्विपाक्षिक बैठक मानवाधिकार प्रसंग उत्थापन कर पाशते विदेश मंत्री जयशंकर द्विपाक्षिक बैठक मानवाधिकार प्रसंग आलोचना कर सदरी कर। ब्लिंकेनर मंतव्यर पाशते जयशंकर मंगलबारे न्यूयॉर्क दुगराकी शिख सम्प्रदायर लोक हाराशास्तिर सम्मुखीन हर प्रसंग उदाहरण दांगी धरी कैसे मानवाधिकार भंगर बहु उदाहरण आसे किंतु आमी एई बैठक मानवाधिकार प्रसंग आलोचना नकरू। मानुहे आमाक लै चिंतित किंतु आमियो तेउलोकक लै समाने चिंतित एस जयशंकर एइदरे कय। भारतर वैदेशिक मंत्रीगराकी लगते अमेरिकाके धरी किसु संख्यक देशत होइ थका मानवाधिकार भंगर घटनाक लय भारते समाने चिंतित बुली उल्लेख करि मंगलबारर शिख धर्म लोके न्यूयॉर्कत सम्मुखीन हुआ अभावनीय परिस्थितिर प्रसंग उत्थापन करे। परवर्ती खबर आजानर समयत लाउड स्पीकार बन्ध हब लागিব एबार लाउड स्पीकार बन्ध करार दाबी वितर्कित हिन्दुत्ववादी नेता सत्यरंजन बरार। आजानर समयत लाउड स्पीकार बन्ध हब लागিব एबार लाउड स्पीकार बन्ध करार दाबी वितर्कित हिन्दुत्ववादी नेता सत्यरंजन बरार। आरब देखे लाउड स्पीकार बन्ध करिसे आमिओ लाउड स्पीकार बन्ध करিব লাগে তিনি বছৰৰ পৰা লাউড স্পীকাৰ বন্ধ কৰিব লাগি বুলি কৈ আহিছো। ধেমাজিত যদি লাউড স্পীকাৰ বন্ধ কৰিব পাৰে অসমৰ বাকী ঠাইত কিয় বন্ধ কৰিব নোৱাৰে এই প্ৰশ্ন সত্যৰঞ্জন বৰাৰ। সংবাদমেলৰ জৰিয়তে লাউড স্পীকাৰ বন্ধ কৰাৰ দাবী বিতৰ্কিত হিন্দুত্ববাদী নেতা সত্যৰঞ্জন বৰাৰ। বন্ধুসকল তাৰ পিছৰ চাৰি নম্বৰ খবৰটো জনোৱাৰ আগতে আপোনালৈ এটা সৰু ৰিকুৱেষ্ট যদি তেওঁলোকে এইটো ভিডিঅ'ত লাইক কৰা নাই তেন্তে প্লিজ এটা লাইক কৰি দিয়ক আৰু এনেকুৱা ধৰণৰ নতুন নতুন ভিডিঅ' পাবলৈ চেনেলটো সাবস্ক্রাইব কৰি কাষত থকা বেল আইকনটো প্ৰেছ কৰি ৰাখক। পৰৱৰ্তী খবৰ দেশজুৰি হ'ব পাৰে বিদ্যুৎ কৰ্তন চাহিদা বৃদ্ধিৰ বিপৰীতে পৰ্যাপ্ত উৎপাদন হোৱা নাই বিদ্যুৎ যাৰ পৰিপ্ৰেক্ষিতত দেশজুৰি বিদ্যুৎ কৰ্তন কৰিব পাৰে। দেশজুৰি হ'ব পাৰে বিদ্যুৎ কৰ্তন চাহিদা বৃদ্ধিৰ বিপৰীতে পৰ্যাপ্ত উৎপাদন হোৱা নাই বিদ্যুৎ কল্যাণ নাটনি বিগত ন বছৰৰ ভিতৰত অধিক হৈছে ইয়াৰ বিপৰীতে দ্ৰুতগতিত বৃদ্ধি হৈছে বিদ্যুতৰ চাহিদা। এনে পৰিপ্ৰেক্ষিতত গ্ৰীষ্মকালত দেশজুৰি বিদ্যুৎ কৰ্তনৰ আশংকা কৰা হৈছে। ইতিমধ্যে অন্ধ্ৰপ্ৰদেশ কৰ্ণাটক বিহাৰ মধ্যপ্ৰদেশ ঝাৰখণ্ডত বিদ্যুৎ কৰ্তন কৰা হৈছে। পাঞ্জাব হাৰিয়ানা ৰাজস্থান উত্তৰ প্ৰদেশত আৰম্ভ হৈছে বিদ্যুৎ কৰ্তন। দেশত চাহিদা অনুপাতে 1.4% বিদ্যুতৰ নাটনি হৈছে। পৰৱৰ্তী খবৰ হজযাত্ৰীসকলৰ বাবে জাৰি কৰা হল নতুন নিৰ্দেশনা। এই নতুন নিৰ্দেশনাত কি আছে চাওঁ আহক। ভাৰতীয় হজ কমিটি মুম্বাইৰ দ্বাৰা যোৱা 9 এপ্ৰিলত জাৰি কৰা নিৰ্দেশনা আৰু 11 এপ্ৰিলত জাৰি কৰা সংশোধনী মৰ্মে চৌদি আৰৱ ৰাজ্যৰ হজ আৰু উমৰা মন্ত্ৰালয়ে ঘোষণা কৰা চলিত বৰ্ষৰ নিয়ম অনুযায়ী
হজ 2022 পরিচালিত হব বলে হজযাত্রীসকলক জানা হয়েছে। সে অনুসরি 65 বছর বয়সর তলর আর সৌদি স্বাস্থ্য মন্ত্রালয়ের দ্বারা অনুমোদিত প্রদান কোভিড-19 প্রতিষেধক গ্রহণ করা লোকসকলের এই বছরের হজ মুক্তি থাকিব। আনহাতে সৌদি রাজ্যলৈ বাহিরের পর যাওয়া হজযাত্রীসকলে যাওয়ার সময় 72 ঘন্টার ভিতর করা পরীক্ষার নেতিবাচক কোভিড-19 PCR রিপোর্ট জমা দিব লাগিব। তদুপরি সকল হজযাত্রীয়ে বাধ্যতামূলকভাবে স্বাস্থ্য নির্দেশনাবলী অনুসরণ করব লাগিব আর হজর আনুষ্ঠানিকতা পালনের সময় তেওঁলোকৰ স্বাস্থ্য নিরাপত্তা রক্ষার কারণে সমস্ত সতর্কতামূলক ব্যবস্থা মানি চলিব লাগিব। উপরত উল্লেখিত নির্দেশনার পরিপ্রেক্ষিত অহা 30 এপ্রিলক ভিত্তি তারিখ হিসাবে লই 65 বছর বয়সর উর্ধর সকল আবেদনকারী হজ 2022 অযোগ্য বিবেচিত হব। একেদরে যিসকল মেহরামর বয়স 30 এপ্রিল 2022 তারিখে 65 বছরের বেশি হব তেওঁলোকর আবেদনও নাকচ করা হব। এই ব্যবস্থায় 70 বছরের উর্ধর সঙ্গীক প্রভাবিত করিব। এক প্রেস বার্তাযোগে অসম মেঘালয় নাগাল্যান্ড আদির যুটিয়া রাজ্যিক হজ কমিটিয়ে ইচ্ছুক হজযাত্রীসকলক 22 এপ্রিল 2022 তারিখের ভিতর অনলাইন যোগে নতুনক হজর আবেদন দাখিল করবলে আহ্বান জানাইছে। আবেদন পত্র দাখিল করার সময় কেটামান শর্ত মানিব লাগিব। এই অনুসরি আবেদনকারী 9 এপ্রিল 2022 বা তার আগতে জারি করা আর 31 ডিসেম্বর 2022 লৈকে মেদ থাকা মেশিন রেডিবল বৈধ ভারতীয় আন্তর্জাতিক পাসপোর্ট থাকা হব লাগিব। আবেদনকারী বয়স 65 বছরের বেশি হব নারিব। 65 বছরের উর্ধর মেহরাম সকল হজ 2022 অযোগ্য বিবেচিত হব। আনহাতে আবেদনকারীয়ে সৌদি আরব রাজ্যের সৌদি স্বাস্থ্য মন্ত্রালয়ের দ্বারা অনুমোদিত প্রদান কোভিড-19 টিকা গ্রহণ করা হব লাগিব। হজর আনুষ্ঠানিকতা পালনের সময়ত তেওঁর স্বাস্থ্য আর নিরাপত্তা রক্ষার বাবে সমস্ত সতর্কতামূলক ব্যবস্থা মানি চলবলে প্রস্তুত থাকিব লাগিব। পরবর্তী খবর, ভয়াবহ বানপানির কবলত পরিছে দক্ষিণ আফ্রিকার ডারবান শহর। এই বানপানির ফলত 3 শতাধিকতক অধিক লোকের মৃত্যু হয়েছে। দক্ষিণ আফ্রিকার ডারবান শহরত ভয়াবহ রূপ ধারণ করেছে বানপানীয়ে। দীর্ঘ সময় ধরে হয়ে থাকা নেরানেপেরা বরষুণের ফলত সৃষ্টি হওয়া বানপানির ফলত 3 শতাধিকতক অধিক লোকের মৃত্যু হয়েছে বলে জানিবা গেছে। দক্ষিণ আফ্রিকার সামরিক বাহিনীক যা দুটা দিনত বান বিধ্বস্ত ডারবান আরিয়ার চারিওফলের ইথেক উনি মহানগরী অঞ্চলত উদ্ধার অভিযানত সহায় করবলে নিয়োজিত করা হয়েছে। বানর কবলত পড়া স্থানীয় লোকসকলের আশ্রয়ের বাবে ইতিমধ্যে স্থানীয় কর্তৃপক্ষই তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করেছে। ডারবানের জরুরীকালীন সেবার মুখপাত্র রবার্ট মেকেঞ্জিয়ে সংবাদ মাধ্যমক অবগত করা মতে জরুরীকালীন সেবাসমূহে বানর কবলত পড়া এলাকাসমূহ জনসাধারণক জরুরী সেবা আগবাই আহিছে। আনহাতে শহরখনের প্রধান শক্তি কেন্দ্রসমূহ বানপানীত প্লাবিত হওয়ার ফলত শহরখনত বিদ্যুতের যোগান প্রায় বন্ধ হয়ে পড়েছে। অবশ্য প্রশাসনে ইতিমধ্যে এই ক্ষেত্রে উপযুক্ত কার্যপন্থা গ্রহণ করেছে বলে স্থানীয় সংবাদ মাধ্যমত প্রকাশ পাইছে। পরবর্তী খবর, আগন্তক 15 বছরের ভিতর হব অখণ্ড ভারত। যিসকল লোক ইয়ার পথত আহিব তেওঁলোক নিষেধ হব, এই মন্তব্য RSS প্রধান মোহন ভাগবতর। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘই সদায় অখণ্ড ভারতের অস্তিত্বক গুরুত্ব প্রদান করে আহিছে আর এইবার রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘর প্রধান মোহন ভাগবত অখণ্ড ভারত সম্পর্ক মন্তব্য প্রকাশ করেছে। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘর প্রধান মোহন ভাগবতে হরিদ্বারত অনুষ্ঠিত এক অনুষ্ঠানত আগন্তক 20-25 বছরের ভিতর অখণ্ড ভারত হব বলে কয়। আনহাতে যদিহে আমি এতিয়ারপর চেষ্টা করো তেন্তে আগন্তক 15 বছরের ভিতর স্বামী বিবেকানন্দ আর মহর্ষি অরবিন্দর সপনের অখণ্ড ভারতের সপন পূরণ হব বলেও ভাগবতে কয়। মোহন ভাগবতে অখণ্ড ভারতের সপনক কোনেও রোধ করব নয়। যিসকল অখণ্ড ভারতের বিরুদ্ধে আহিব তেওঁলোক সকল নিষেধ হয়ে যাব বলেও লগতে মন্তব্য করে মোহন ভাগবতে। যেদরে ভগবান শ্রীকৃষ্ণ আঙুলরে গোবর্ধন পর্বত ধারণ করেছিল একদরে সন্ত আর ঋষিসকলের আশীর্বাদত শীঘ্রই ভারত অখণ্ড ভারতলৈ রূপান্তরিত হব মোহন ভাগবতে এইদরে কয়। ইপিনে মোহন ভাগবতে ভারতের বিকাশের পথত ধাবমান হয়েছে আর ভারতের এই উত্থানক কোনেও রোধ করব নয় বলেও মন্তব্য করে মোহন ভাগবতে। দেশের সকল নাগরিকক দেশের হকে একলগে জিয়াই থাকার আর মরার ওলাই আহিবলৈও আহ্বান জানায়। পরবর্তী খবর, অতি শীঘ্রই আম আদমি পার্টি যোগদান করব প্রদেশ কংগ্রেস কমিটির প্রাক্তন সভাপতি তথা প্রাক্তন মন্ত্রী প্রাক্তন সাংসদ আর জ্যেষ্ঠ কংগ্রেসী নেতা রিপুণ বরাই।
এই বিস্ফোরক মন্তব্য অসম জাতীয় পরিষদ দলের জ্যেষ্ঠ নেতা দুলু আহমেদর। কংগ্রেসের জ্যেষ্ঠ নেতা তথা প্রাক্তন মন্ত্রী তথা প্রাক্তন সাংসদ ত্রিপুণ বৰাৰ রাজনৈতিক উদ্দেশ্য সন্দর্ভত বিস্ফোরক মন্তব্য আগবাইছে অসম জাতীয় পরিষদ দলের নেতা দুলু আহমেদে। জাতীয়তাবাদী নেতাগুলিয়ে দাবি করে যে ত্রিপুণ বৰাই দল হলার দিকত আগবাড়িছে। কংগ্রেস এরিতেও আম আদমি পার্টির যোগদান করার সম্ভাবনা ব্যক্ত করে দুলু আহমেদে। দুলু আহমেদ একটা ফেসবুক পোস্টত এই সন্দর্ভত উল্লেখ করে লিখে যে অসম কংগ্রেসের প্রাক্তন সভাপতি তথা অসমৰ জনপ্রিয় এইগৰাকী নেতা অর্থাৎ ত্রিপুণ বৰাই অতি সোনকালে আম আদমি পার্টির যোগদান করার উদ্দেশ্যে আম আদমি পার্টির শীর্ষ নেতৃত্বক মালিগাঁওর সঞ্জীবনী হাসপাতালত লগ করার ভিডিও মোর হাতত আহি পড়িছে। উদ্দেশ্য কেবল এটাই, যেনে তেনে অন্য রাজ্যের পর রাজ্যসভার সাংসদ হব লাগে। দুলু আহমেদে সামাজিক মাধ্যমত এই কথা প্রকাশ করার পিছতেই অবশ্য ত্রিপুণ বৰাই ইয়ার প্রতিক্রিয়া প্রকাশ করে দুলু আহমেদর দাবি অসত্য বলে কয়। ত্রিপুণ বৰাই ফেসবুকের জড়িয়ে প্রকাশ করে সোশ্যাল মিডিয়াত এজন ব্যক্তিয়ে মই আপত যোগদান করিম বলে এক ভিত্তিহীন পোস্ট দিয়া মোর দৃষ্টিগোচর হয়েছে। এই কথা সম্পূর্ণ অসত্য। মই কংগ্রেস দলের এজন নিষ্ঠাবান সৈনিক আর এই দলের প্রতি মই সদায় দায়বদ্ধ। উল্লেখযোগ্য যে রাজ্যসভার নির্বাচনত পরাজয় হওয়ার পিছতেই ত্রিপুণ বৰাক লৈ দুলু আহমেদে প্রকাশ করা তথ্যই বিশেষ চর্চা লাভ করার সম্ভাবনা আছে।